জল কি তোমার কোনো ব্যথা বুঝে? তবে কেন, তবে কেন জলে কেন যাবে তুমি নিবিড়ের সজলতা ছেড়ে? জল কি তোমার বুকে ব্যথা দেয়? তবে কেন, তবে কেন, কেন ছেড়ে যেতে চাও দিনের রাতের জলভার? এক বিন্দু জল ছাড়া আমরা বাঁচতে পারি না। এক ফোঁটা জল প্রাণ রক্ষা করে। সেই জল যখন অতিবর্ষণ হয়ে বন্যার রূপ নেয়, তখন জল যন্ত্রণার কারণ হয়ে ওঠে। জল জীবন, কিন্তু জল যন্ত্রণার কিছু চিত্র নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা ক্ষমা করে বন্যার দিবেন। পূর্বাভাস জানতে নির্দিষ্ট সময়ে রেডিওতে কান রাখুন। সংবাদ, আবহাওয়ার পূর্বাভাস বা সতর্কবার্তা শুনুন। অতিবর্ষণের জল যখন শতনাগিনীর ফোনা তুলে ফুঁসতে ফুঁসতে একটি জনপদ গ্রামে যখন প্রবেশ করতে থাকে, সেই তার আগ্রাসী শতফোনার হিসিস শব্দ আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন কিভাবে জনপথে জল আগ্রাসনের ভূমিকায় নিয়েছে। একটার পর একটা গ্রাম মৌজা যাওয়ার পরে সে তার আগ্রাসনের ভূমিকা শেষ করে পৌঁছে যায় স্থির হয়ে প্রতিটি ঘরের ভিতর, প্রতিটি আঙিনায়। তার রাজত্ব সর্বত্র, প্রতিটা পথ জলের তলায়। সেই মেঠো পথ, আলপথ, মরাম রাস্তাগুলো সবই জলপথ হয়ে দাঁড়ায়। সেই জল যন্ত্রণা থেকে মানুষ মুক্তি নিতে এগিয়ে যায় উঁচু কোনো স্থানে, যেখানে মানুষ বিধ্বস্ত হয়ে যায়, মাটি ঘর বাড়িগুলো সব ভেঙে তছনছ করে ফেলে। সেই বন্যার যন্ত্রণা নিয়ে রাস্তাঘাটগুলো ভেঙে যায়, কোথাও ধস নামে, আঙিনা কাদায় ভরে যায়। কিন্তু এত দুঃখ বেদনা হাহাকারের মধ্যেও পুকুর ডোবার খানাখন্দের আবদ্ধ জলাশয়ের মাছ মুক্তির আনন্দে ছুটতে থাকে। মাঠের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, আর সেই মাছেদের ধরার জন্য মাঠে ঘাটে কিংবা পুল থেকে জাল পড়ে, একের পর এক জাল মাছ ধরে। সেই মাছ ধরাকে কেন্দ্র করে মানুষের ভিড় জমে, সেখানে মাছ ধরা দেখে, আবার অনেকে মাছ কিনে বাড়ি ফেলে। ঠিক রথ দেখা কলা বেচার মতো হয়ে যায়। দেখুন, এটি সবং রুইনানের সেই কালচিতি পুলে থেকে মাছ ধরার এক দৃশ্য। যেমন অতিবর্ষণের সব কিছু ক্ষয়ক্ষতি আছে, অপরূপ নান্দনিক সৌন্দর্য নিয়ে সেই ভরা মাঠ যেন এক দিঘির অপরূপ সুন্দরী রূপ নেয়, দিঘির শরীর হয়ে। লতা গুল্ম সবুজ গাছপালার সেই সবুজ রং প্রতিবিম্বিত হয়ে জলের উপর পড়ে কি অপরূপ শোভা প্রদর্শন করে। ঘোলাটে জলের উপর ঝিলিমিলি রূপ, জলের কখনো স্বচ্ছ জলের উপর জল তরঙ্গের রূপ দেখে খুব চোখ ভরে যায় নয়ন যুগল তার অপরূপ জল তরঙ্গের খেলায়। সেই সবুজের বুক চিরে জলের যে রূপ ধরা দেয়, সে এক অনির্বচনীয়
অনিন্দ সুন্দর। একের পর এক গ্রাম বেশি পর চলে যায়। জলের পথ চিরে দেখুন এক শিক্ষক তার বিদ্যার লয়ে যাচ্ছেন বিদ্যা মন্দিরে জলপথ চিরে। কিন্তু এই সময় বৈদ্যুতিক তার খুঁটিগুলো খুবই বিপজ্জনক থাকে, তাই আমাদের সতর্ক থাকা খুবই প্রয়োজন হয়, কারণ বিপদ আসতেই পারে যে কোনো মুহূর্তে। রাঙামাটির পথ ঢেকে যায় জলের ছায়ায়, সেই দুধ সাদা স্বচ্ছ জলের। যখন আমরা বাঁধ রক্ষা করার জন্য হেঁটে আসি, সেই জল ডিঙিয়ে চলতে চলতে চরণ ছুঁয়ে জলের শরীর ছুঁয়ে চরণ জলের, আর তাদের কলকাকলি জলের সে যে আওয়াজ, সেই জলের ভিতর হাঁটার যে আওয়াজ এত শ্রুতিমধুর, এক নান্দনিকতা কানের ভিতর ঢেলে দেয়, যা শুনতে খুব ভালো লাগে। আলতো পায়ে আলতো ছোঁয়ায় সেই জলের ভিতরের শব্দ এক নান্দনিক শব্দ। আর গ্রামকে যে রক্ষা করার মানুষজনের যে চেষ্টা, গ্রামবাসীর চেষ্টা, সে তো চোখে পড়ার মতো, সে আর বলার অপেক্ষা রাখে না। প্রকৃতির সৌন্দর্য, বর্ষার রূপ, আর বর্ষা ভেজা সারাদিন হৃদয়কে ভিজায়। সেই ছোটোবেলায় বৃষ্টিতে ভিজার যে দুষ্টুমির কথা, হৃদয় আমার নাচেরে আজকে ময়ূরীর মতো নাচেরে। সারাদিন পাতিহাঁসগুলো ভেসে বেড়ায় কলমির গন্ধ ভরা জলে। তাই বাংলার এই বর্ষায় সুখ দুঃখ সব মিলিয়ে কবির ভাষায় বলি, আছে দুঃখ আছে মৃত্যু বিরহ দহন লাগে, তবু শান্তি তবু আনন্দ তবু অনন্ত জাগে। তবু প্রাণ নিত্য ধারা হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে। তরঙ্গ মিলায়ে যায় তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে কুসুম ফুটে। নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈন্য লেশ, সেই পূর্ণতার পায়ে মনস্থান চাহে। কবি জীবনানন্দ দাশের সুরে বলতে ইচ্ছে করে, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। শীত গ্রীষ্ম বর্ষা বসন্ত সব ঋতুতেই হাসি কান্নায় মিলে এই বাংলাকেই ভালোবাসি। বাংলার সুখ দুঃখে থেকে যাই আমরা সবাই।